আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি মুরগি কাটা দেখব এবং এই মুরগিটার একটা সমস্যা সম্পর্কে জানবো। এটা হচ্ছে মুরগির ডিমটা আর কি আটকে গিয়েছিল, যে কারণে মোটামুটি সমস্যাটা আর কি তৈরি হয়েছে। এ হচ্ছে আমাদের জামাল ভুইয়া ভাই। তো এভাবে এরকমই মজা চলতে থাকে আমাদের মধ্যে। প্রথমে মুরগির 2টা পা কিন্তু কেটে নেওয়া হয়েছে পায়ের নিচের অংশ থেকে, এরপরে চামড়াটা ছুলে নিতে হবে। আসলে ভিডিওটিতে যারা মুরগি বানাতে পারেন না তাদের জন্য মোটামুটি ভালো হবে। অন্ততপক্ষে মুরগি বানানোটাও শিখে যাবেন। প্রয়োজনে আপনারা মুরগি বানানোর ভিডিও চাইলে আমরা পরবর্তীতে আরও ভালো করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে লেয়ার মুরগি, আমাদের যে লেয়ার কমার্শিয়াল আছে। তো এটার মূলত ডিম আটকে গিয়েছিল, যে কারণে এই মুরগিটা জবাই করা হয়েছে। তো ডিম আটকে যাওয়ায় কিন্তু মুরগিটা একেবারেই ভালো ছিল, শুধুমাত্র ডিম আটকে যাওয়াতে মুরগি একেবারেই দেখা যায় যে যদি জবাই করে না ফেলতাম তাহলে হয়তো বা মারা যেত, কারণ ডিম আটকে যাওয়াতে ডিমটা বেরো হতে পারছিল না, আবার দেখা যায় যে ভেতরেও থাকতে পারছে না। তো এই জাতীয় সমস্যার কারণে মুরগিটাকে জবাই করা হয়েছে। তো দেখুন চামড়া কিন্তু একেবারেই সব সাইড থেকে ছুলে নিতে হবে, অর্থাৎ চামড়া ছাড়িয়ে নিতে হবে। আর মুরগি এটা বানাচ্ছেন ছোট চাচা। আর মোটামুটি লেয়ারের চামড়াটাও কিন্তু লেয়ার কমার্শিয়াল চামড়াটা কিন্তু মোটামুটি খুবই শক্ত হয়। আর এর থেকেও বেশি শক্ত হয় যে সোনালি যে প্যারেন্টসগুলো থাকে এগুলোর চামড়াও খুব বেশি শক্ত হয়। আর এই কারণে কিন্তু দেখা যায় যে এই মুরগির মাংসটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এরপরে মুরগির ভেতর থেকে মাঝখান থেকে কেটে এরপরে ভেতর থেকে নাড়ি বুড়িগুলো বের করে এক সাইড করে তারপরে গোশগুলিকে টুকরো করে রাখা হচ্ছে। তো এরপরে চাইলে রানের যে সাইড আছে সেইখান থেকে আপনারা টুকরো টুকরো করে নিতে পারেন। এই হচ্ছে মুরগির ভেতরে থাকা ডিম। এই ডিমগুলোও কিন্তু রান্না করলে আর কি যে ডিমের যে কুসুম আছে কুসুমের স্বাদটা কিন্তু পাওয়া যায়। তো মুরগির লিভার, তারপরে আপনার দেখা যায় যে মোটামুটি সব কিছুই ভালো আছে, শুধুমাত্র ডিম আটকানোর কারণেই কিন্তু সমস্যাটা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো আছে, ডিম আটকানোর কারণেই হচ্ছে সমস্যাটা। তো জাস্ট চিন্তা করলাম যে মুরগি বানানোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, শুধু তো তাজা মুরগির ভিডিওটাই শেয়ার করে আসলাম। তো এখন যেভাবে কাটা হয়েছে এটা কিন্তু রোস্টের সাইজ, আপনারা চাইলে এর থেকে আরও টুকরো টুকরো করে আপনাদের প্রয়োজন অনুসারে কেটে নিতে পারেন। আর এটা কাটার সময় সাবধান থাকতে হবে, কারণ যে নীল অংশটা আছে সেটা যেন কোনো ক্রমেই কেটে না যায়। এই যে যে নীল অংশটা দেখতে পাচ্ছেন, সবই কিন্তু মোটামুটি ভালো আছে। এটাকে বলা হচ্ছে মুরগির গিলা। গিলা বলতে আসলে এটার তো মুরগির মূল সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখন যেটা কেটে দেখাচ্ছি, এটা হচ্ছে মুরগির পনলেসটা আর কি বের হয়ে গেছে ডিম আটকে, এইটাতে সমস্যা হয়েছিল। তো যাই হোক এজন্যই আর কি মুরগিটা জবাই দেওয়া হয়েছে, তাছাড়া সব কিছুই ওকে আছে। তো জাস্ট এটা আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করা মুরগি কাটার একটা ভিডিও। আর মুরগি পালন সম্পর্কিত বা সোনালী ব্রয়লার লেয়ার যে কোনো মুরগি পালন সম্পর্কিত যে কোনো বিষয়ে জানতে আমাদেরকে কমেন্টস করতে পারেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।